السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وقال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين، صدق الله العظيم. आला हजरत अजीम बरकत इमाम अहले सुन्नत मुजद्दीद दीनो मिल्लत आका ए नेमत दरियाए रहमत सैफुल इस्लाम अल मुस्लिमीन हुज्जतुल्लाह फिल अर्दीन अशेख इमाम अहमद रजा रज़ी अल्लाह तआला अन्हु फरमाते हैं, अल्लाह की सरता का कदम शान है। अल्लाह की सरता का कदम शान है। ये इंसान नहीं, इंसान वो इंसान है ये। और कुरान तो ईमान बताता है इन्हें, और ईमान ये कहता है मेरी जान है। और फरमाते हैं आला हजरत कि तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तुरा ऐने नूर तेरा सब फराना नूर का। बिरादर इस्लाम, आज के ये पृथ्वी के जमीन पे विभिन्न साइंटिस्ट, विभिन्न विज्ञानी, विभिन्न गवेषक, विभिन्न कारुकार्य जिनिस तैयारी करे गए छे। जेमन दिल्ली लाल किल्ला, आगरा ताजमहल, हावड़ा ब्रिज, जे अपना लाल किल्ला जे देखे छे, से भावछे सुभान अल्लाह, एत सुंदर लाल किल्ला बनिए से जे आमी आर कोथाओ देखलाम ना। एत आला मर्तबा, एत दारुण, एत ब्यूटीफुल, एत गुड लुक आमी आर पृथ्वीर कोथाओ देखते पेलाम ना। जे आपनार ताजमहल देखेछे से बोलछे सुभानाल्लाह, एत सुंदर ताजमहल आमी आर कोथाओ देखते पेलाम ना। एत आला माने, एत उचू माने, एत सुंदर ब्यूटीफुल गुड लुक, देखते सुंदर कारुकार्य आमी आर कोथाओ देखते पेलाम ना। जे हावड़ार ब्रिज के देखेछे से बोलछे सुभानाल्लाह, एत सुंदर ब्रिज आमी आर दुनियाते देखलाम ना। एत आला मानेर ब्रिज आमी आर दुनियाते देखलाम ना। आपनार जे कुतुब मीनार के देखेछे से बोलछे सुभानाल्लाह, एत सुंदर कुतुब मीनार आला मर्तबा आमी आर दुनियाते कोथाओ देखते पेलाम ना। जे आपनार हैदराबादेर चार मीनार के देखेछे से बोलछे सुभानाल्लाह, एत सुंदर चार मीनार पृथ्वीर कोथाओ देखते पेलाम ना। आपनार जे आपनार एक एकटा पृथ्वीर मानुष पृथ्वीर तैरी करा जिनिस के देखेछे आर सेटाके सुंदर भेबेछे, सुंदर बोलेछे, आला भेबेछे, आला बोलेछे, किंतु जखन एई आला सम्पर्के आर उचू सम्पर्के सुंदर सम्पर्के आकाए नेमत दरियाए रहमत सैफुल इस्लाम चतुल्ला हेफिल अर्दिन अशेख इमाम अहमद रजा रदियल्लाहु ताला अनहु के जिज्ञासा करा हलो, अहमद रजा पृथ्वीर मानुष तो पृथ्वीर तैरी करा जिनिस के आला बनाच्छे, उचू बनाच्छे, अपनार नजरे के आला, अपनार चोखे सब थेके आला के आछे, अपनार चोखे सब थेके ब्यूटीफुल के आछे, अपनार चोखे सब थेके गुड लुक के आछे, तो आला हजरत बेरलिन सर जमीने
टूटी हुई चटाई पर बैठकर कलम लेके बैठ गया, दुनिया को एक दर्स दिया कि सबसे आला ओ आला हमारा नबी, सबसे आला ओ आला हमारा नबी, सबसे बाला ओ आला हमारा नबी। अरे कौन देता है, देने को महू चाहिए, देने वाला है सच्चा हमारा। नारे तकबीर, नारे रिसालत, आमदे मुस्तफा कॉन्फ्रेंस, नारे तकबीर। सबसे आला आला हमारा नबी, आला हजरत दुनिया वासी के एक जज्बा दिले, एक थ्योरी दिए गए, एक फार्मूला दिए गए, एक शिक्षा दिए गए, आरे जानिए दिले, ऐलान कर दिले, फिर घोषणा कर दिले, ए जगतर मानुष सुने रखे दाओ, सुने रखे दाओ, तुम्हारे काछे जगतर तैरी करा जिनिस उंचू होते पारे, आला होते पारे, किंतु आमी आला हजरत आशिक नबी, आमार काछे पृथ्वीर कोनो जिनिस आला नय, जदि आला নিম্নগামী করতে চায়। আজকে আমি আপনাদের সামনে এমন একজন সাহাবীর কথা বলবো যে সাহাবী সম্পর্কে আল্লাহু আকবার, যিনি আমার নবী মুস্তাফার সামনে নাম করতে বলে সুবহানাল্লাহ। যখন হযরত হাসান বিন সাবিত নবী পাকের দরবারে আসতেন, নবী আমার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেতেন, দাঁড়িয়ে যাওয়ার পরে হযরত হাসান বিন সাবিত কে নিজের চেয়ারে বসাতেন, নবী আমার নিচে বসতেন বলে সুবহানাল্লাহ। কুরআন যা বিশ্ব নবীর প্রতি, আরে নবীর আখলাক কেমন ছিল, নবীর চরিত্র কেমন ছিল, নবী কেমন ব্যবহার মানুষকে মুসলমানকে দুনিয়ার মানুষকে দেখিয়ে গিয়েছেন। নবী আমার হাসান বিন সাবিত কে আপনার কুরসিতে বসালেন, বসানোর পরে হাসান বিন সাবিত আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া আহজারা মিন কালাম তারাক্কাত আইনি, ওয়া আজমারা মিন কালাম তালিদুন নিসাউ, খুলিতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিতা কামা তাশাউ। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সুন্দর, আপনার মতো বিউটিফুল, আপনার মতো গুড লুক, আপনার মতো সুন্দর মানুষ, মানব সুন্দর আমি পৃথিবীর কোথাও দেখিনি বলে সুহান। কে বলছে? সাহাবী রাসূল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া আহসান মিন কালাম তারাক্কাত আইনি, আপনার মতো সুন্দর আমি কোথাও কাউকে দেখতে পেলাম না। আচ্ছা বলুন তো, যখন সাহাবী এই কথা বললেন, তো আজকে ভারতের মানুষ তো প্রশ্ন করতে পারে, যারা বাদাকিদা আছে, দেওবন্দি আছে, ফারাজি আছে, রাফেজি আছে, কাদিয়ানি আছে, সিয়া আছে, আজকে আপনার উপাদান আছে, তারা তো প্রশ্ন করবে, আরে হাসান তো মুলকে শামের মানুষকে দেখেছিল, হাসান তো ইরাকের মানুষকে দেখেছে, হাসান তো আপনার ইরানের মানুষকে দেখেছে, হাসান তো মক্কার মানুষকে দেখেছে, হাসান তো মদিনার মানুষকে দেখেছে, হাসান কি ভারতের মানুষকে দেখেছিল? আরে হতে পারে যে নবীর থেকে সুন্দর ভারতে কেউ আছে, হতে পারে নবীর থেকে সুন্দর পাকিস্তানে কেউ আছে, হতে পারে নবীর থেকে কেউ সুন্দর বাংলাদেশে আছে, হতে পারে নবীর থেকে কেউ সুন্দর আপনার নেপালে আছে, হতে পারে নবীর থেকে সুন্দর ভুটানে কেউ আছে, হতে পারে নবীর থেকে কেউ সুন্দর পাকিস্তানে আছে, তুর্কিস্তানে আছে, ইংলিস্তানে আছে, কাজাকিস্তানে আছে। রাজ করনে ওয়ালা, প্রশ্ন করনে ওয়ালা, এ বাদাকিদার মুসলমান, নামে মুসলমান, এ প্রশ্ন করতেই থাকবে, আল্লাহু আকবার, এ প্রশ্ন যখন করতেই থাকবে, হযরত হাসান বিন সাবিতের সেই জবাবে হাসান তো মুলকে শামের মানুষকে দেখেছিল, এই হাসান বিন সাবিত তুমি কেমন করে জাজরাইল দিলে, কেমন করে ফায়সালা করে দিলে যে আমি পৃথিবীর মতো কোথাও নবীর মতো কাউকে খুঁজে পেলাম? কেমন করে বললে তুমি, কেমন করে বলতে পারলে? তুমি তো সারা পৃথিবীকে দেখোনি, তো বললে কেমন করে? আল্লাহু আকবার। এই প্রশ্ন কানে ওয়ালাদের জন্য হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ আপনার হাদিসকে বিশ্ব নবী আমার আপনার সিদরাতুল মুনতাহাতে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, এই জিব্রাইল বলো বলো বলো, তুমি তো সবার দরবারে হাজির ছিলে, হযরত আদমকে তো
তুমি দেখেছো, হযরত নূহকে তুমি দেখেছো, হযরত ইয়াহইয়াকে তুমি দেখেছো, হযরত ঈসাকে তুমি দেখেছো, হযরত মূসা আলাইহিস সালামকে তুমি দেখেছো, হযরত জাকারিয়াকে তুমি দেখেছো, হযরত সালেহকে তুমি দেখেছো, হযরত ইয়াকুবকে তুমি দেখেছো, হযরত ইউসুফকে তুমি দেখেছো। এই জিব্রাইল বলো বলো, হযরত আদম আলাইহিস সালামের দরবারে হাজির তুমি ছিলে, হযরত নূহ আলাইহিস সালামের দরবারে হাজির তুমি ছিলে, হযরত ইয়াকুব আলাইহিস সালামের দরবারে হাজির তুমি ছিলে, হযরত মূসা আলাইহিস সালামের দরবারে হাজির তুমি ছিলে। এই জিব্রাইল বলো বলো, তুমি তো সবাইকে দেখেছো, সবার দরবারে হাজির ছিলে। এই জিব্রাইল বলো বলো, তুমি পৃথিবীর পশ্চিম থেকে নিয়ে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে নিয়ে দক্ষিণ পর্যন্ত সবকে তো দেখেছো। এই জিব্রাইল বলো, আমার মতো কাউকে দেখেছো? নবী আমার বলছেন কাকে? জিব্রাইল আলাইহিস সালামকে। আচ্ছা, জিব্রাইল কি আমাদের মতো? জিব্রাইল ফারিস্তা। আচ্ছা, ফারিস্তা কিসের তৈরি? নূরের তৈরি। আর শুধু ফারিস্তা নয়, ফারিস্তাদের টিচার, ফারিস্তাদের হেডমাস্টার, ফারিস্তাদের আপনার মাপনার আকা, যাকে মুআল্লিমুল মালাইকা বলা হয়েছে। মুসলমান নবীকে আমার জিজ্ঞাসা করছে, আয় ফারিস্তা বলো, তুমি আমার মতো কাউকে দেখেছো? কসম খোদা, নবী আমার বলার সঙ্গে সঙ্গে জিব্রাইল উত্তর দিচ্ছে, কাল্লাতুল আরদা মাশারিকাহা ও মাগারিবাহা, লামারা মিসলা মুহাম্মদ, লামারা মিসলা মুহাম্মদ, লামারা মিসলা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, আমি মাশরিক থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, শুমাল থেকে নিয়ে জুরুব পর্যন্ত, আপনার আরশ থেকে নিয়ে তেতুসরা পর্যন্ত সারা পৃথিবীর সারা সারা রেজা রেজা ছাপ্পা ছাপ্পা ছাড় মারকে আমি আপনার মতো কোথাও কাউকে সুন্দর দেখতে পেলাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর ফেরেশতা জিব্রাইলের আগে না যে পৃথিবীর বুকে নবীর মতো কেউ নাই, পৃথিবীর বুকে নবীর মতো কেউ নাই, যে কালো কালোয়া মোটা ভ্যাস বলে নবী আমার বুকে বলে নবী আমার মতো। আর আল্লাহর ফেরেশতা রাখি না নবী আপনার মতো কাউকে পেলাম না, আমরা কার কথা মানবো? আয়ে কয় যে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের কথাকে মানবো না এ মোল্লার কথাকে মানবো? আমরা আল্লাহর ফারিস্তা, ফারিস্তা মানলে বলা আমরা ফারিস্তা পৌঁছি, আমরা আল্লাহর ফারিস্তা জিব্রাইলের কথাকে মানবো? আল্লাহু আকবার। তো জিব্রাইল বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে, এ বিশ্ববাসী শোনো, আমি সারা পৃথিবীকে তন্ন তন্ন করে খোঁজার পরে ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সুন্দর, আপনার মতো বিউটিফুল, আপনার মতো গুড লুক, আপনার মতো সুন্দর চেহারা সময় কালামা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নজিউল্লাহ,
হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সময় কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা খলিলুল্লাহ, এটাই তো কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, উম্মত করবে, উম্মত করছে, আদম আলাইহিসসালামের উম্মত করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ, ইব্রাহিম আলাইহিসসালামের উম্মত করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইসমাইল আলাইহিসসালামের উম্মত করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, আর এটা তো উম্মতের কালেমা। যখন হযরত আদম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করা হলো, আয় আদম আলাইহিসসালাম বলুন বলুন আপনার কালেমা কি, কসম খোদার হযরত আদম আলাইহিসসালাম বলছে আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সুবহানাল্লাহ। আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাম পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত উমার ফারুক পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত উসমান গনী পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত মাওলানা আলী পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হযরত বেলাল পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। পিরানে পীর, মিরানে মীর, রৌসে জমির, মেহবুবে সুবহানি, কুতুবে ইয়াসানি, গাউসে সামানি, আশেক এ আশেক ইমা আশেক, আপনার আব্দুল কাদের জিলানি ও গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সমস্ত আলিয়া কেরাম থেকে নিয়ে আদম থেকে নিয়ে আর তক কিয়ামত পর্যন্ত সবাই পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এ মুসলমান বুঝা কি গেল, সবাই আমার নবীকে নবী বলে স্বীকার করে নিয়েছে, নবী বলে মেনে নিয়েছে, সবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আপ চলে যাও বিশ্ব নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ফিরাকা আবিয়া উম্মি, আপনার পুত্র পবিত্র পদতলে আমার আব্বা আম্মা আর আওলাদ উৎসর্গ হয়ে যাক, কুরবান হয়ে যাক, ইয়া রাসূলুল্লাহ। আদম থেকে নিয়ে সবাই পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই কালেমা আপনাকে নিয়ে, ইয়া রাসূলুল্লাহ। আমরা জানতে চাই আপনার কালেমা কি, আপনার কালেমা কি, আপনার কালেমা কি। সঙ্গে সঙ্গে বিশ্ব নবী আবার বলছে এই জগৎবাসী শোনো, আরে সবাই পড়ছে আমাকে নবী বলে স্বীকার করছে, পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আর আমি নবী, আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নি রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহ রাসূল। বুঝা কি গেল, সমস্ত নবীর কালেমা আলাদা, আমার রাসূলের কালেমা আলাদা, ঠিক কি না? কথা বলি, সমস্ত নবীর কালেমা আলাদা, তাই তো? আর আমার নবীর কালেমা আলাদা, তো নবী তো নবীর মতো নয়, তাই তো প্রমাণ হলো নবী নবী নবীর মতো নয়। আরে উম্মত কি করে নবীর মতো হবে? নবী যদি নবীর মতো না হয়ে থাকে তো উম্মতি কি করে নবীর মতো হতে পারে? অসম্ভব। উম্মতি কখনো, নবী তো দূরের কথা, নবীর মতো হওয়ার কল্পনা যদি করে কসম খোদার, ইমান তো ইমান তো ইমানের অনেক আগে থেকে সে ইমান হয়ে যায়। রাব ইসলাম, এই জন্য বিশ্ব নবী দিবস আজকে আমরা পালন করে আসছি সারা বিশ্বে, যেখানে সুন্নি মুসলমান আছে, যেখানে নবীর চেহনেওয়ালা আছে, মান্যওয়ালা আছে, এই বিশ্ব নবী দিবসের জুলুস, এ মেহফিল, এ অনুষ্ঠান সেখানে পালিত হচ্ছে, পালিত হচ্ছে, পালন করা হচ্ছে। আজকে সমস্ত মুসলমান, সমস্ত ধর্মের মানুষ আজকে ইসলামকে শ্রদ্ধা করে, আর সুন্নি মুসলমান বিশ্ব নবী দিবস পালন করে থাকে মুসলমান। অর্থাৎ আমরা সকলে মিলে প্রতি বছর আরো উদযাপন করব। তবে আমার আমার দুঃখ হচ্ছে এটাই যে আপনারা এত সুন্দর ভাবে বড় স্টেজ করেছেন, সুন্দর মেহফিল করেছেন, কিন্তু আপনারা মেহফিলে আসছেন না কেন? আমি আবার বলছি, ওয়াজ এখন শুরু হয়েছে, ইনশাআল্লাহ টেনশন নেওয়ার দরকার নেই, ওয়াজ তো হবে। তবে একটা কথা বলি, আপনারা এখনো যারা বাইরে দাঁড়িয়ে আছেন বা আমার আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, আপনারা তাড়াতাড়ি এসে মেহফিলে বসে যান। অনেক বড় বড় বক্তা আছে এবং হুজুর পাকও আছেন, সেই ক্ষেত্রে আপনারা দেরি করবেন না, একবার জোরে শুয়ে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা সৈয়দিনা মাওলানা
মোহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন মোহাম্মদ হরদম সভা পাক নামে মোহাম্মদ হরদম সভা শবিয়া